শুনতে পাচ্ছ নির্ভয়া, তুমি বিচার পেতে চলেছ। আজ নিশ্চয় ভীষণ খুশি, ভীষণ উচ্ছল, খুব হাসছ কি? ঠিক সেই রাতের মতোই তোমার মৃত্যুর পর 4-4 বছর কেটে গেল। আরো কত নির্ভয়া এলো গেল, আরো কত হয়তো আসবে, কিন্তু আমাদের সমাজ এখনো অটল নয়, এখনো নিশ্চিত নয়। তোমায় সে রাতে সাহায্য করতে কেউ এগিয়ে আসেনি, কিন্তু দেখো ওই নরপশুগুলির পাশে কত সমাজ আকুতি জানাচ্ছে। ওদের মৃত্যু হলে ওদের পরিবার ভেসে যাবে। তোমার পরিবার ছিল না দামিনী? তুমি তো দামিনী, তুমি তো পৃথিবী, ধরিত্রীও বটে, ধারণ করাই তোমার সাজে। তাই বোধহয় সে রাতে পাশে পাওনি কাউকে। তোমার ফিসফিসিয়ে মাকে বলা, মা মা জিনা চাঁদি হো, আজ কেমন দামামা বাজায় রন্ধ্রে রন্ধ্রে। কেউই কি শুনতে পায় না তোমার বাঁচতে চাওয়ার শেষ আকুতিটুকু? নাকি কারোর কানেই পৌঁছয়নি তোমার গলা চেরা চিৎকার? ঠান্ডা রাতে তোমার মৃত্যু আসতে লেগেছিল কয়েক মুহূর্ত মাত্র, কিন্তু দেখো আজ তোমার নিধনকারীদের পাশে কত বুদ্ধিজীবী। তার মাঝেও সুপ্রিম কোর্ট থেকে বহাল থাকা তোমার জীবন কেড়ে নেওয়া মানুষগুলোর মৃত্যুদণ্ডে খুশি অনেকেই, কিন্তু আশ্বস্ত নয় তাঁরা যারা সেদিন তোমার মৃত্যুতে স্তব্ধ হয়ে গিয়েছিল। মানুষ মানুষের পাশে থাকুক মানুষ হিসেবে, অস্ত্র তুলুক হাতে হাত রেখে, ছিন্ন ভিন্ন করে দিক বিকৃত মস্তিষ্ক, চোখের সামনে যাতে ধর্ষকের হাতে লিপ্টে থাকা ধর্ষিতার রক্তমাখা অস্ত্র আর না দেখতে হয়। সুস্থ থাকুক পৃথিবী। আজ এই বিষয়ে উঠল কলম, কবিতার নাম মৃত মর্যাদায়। নিষ্প্রাণতার শর্ত নিয়ে একা দাঁড়িয়ে থাকা পাহাড়টা কেমন স্থির দেখেছ? ওর উচ্ছ্বাস, প্রেম, কম্পন সব শেষ। নগ্নতা থাকতে কাল রাত থেকে শুরু হয়েছে তুষারপাত, পাহাড়ি আর মেঘের অভ্যেস নেই, ক্রমাগত ঝরে পড়ছে ঝুরো সাদা। সকালে এসেছিলেন সব কুমারী দেবীরা, প্রখর রৌদ্রে সূর্যের আগমনে ভিটামিন ছড়িয়ে পড়েছে পাহাড়ের রন্ধ্রে রন্ধ্রে। দূরে ওই যে নদীতে কুমারীর উচ্ছ্বাস ভাসছে, পাচ্ছ দেখতে? এখন রাত নিকষকালও নয়, নগ্নতা ঢাকা সাদা কাপড়টা জ্যোৎস্নায় কিরকম ঝলমল করছে দেখছ? ওই কালো বিড়ালের হলদেটে চোখ জ্বলে উঠল, পরক্ষণে সাদা বরফ ঢাকা শুকনো গাছগুলোর পিছনে গিয়ে সেঁধল বিড়ালটা। কিসের ভয় কালো বিড়ালটার সঙ্গ সাদাকে হারানোর? এরকম হাজার কালো বিড়ালের চোখ নগ্ন মৃত প্রায় পাহাড়, কি একবারের জন্য জ্বলে উঠবে না? শুধু মোমবাতির আলো কি খোঁচাতে পারবে নিষ্প্রাণতার শর্ত? কয়েকটা সাবালক মৃত্যুর দণ্ড আর নাবালক প্রহসন কি জাগাতে পারবে ঘুমন্ত সেই সব বেনামি লক্ষ লক্ষ পাহাড়কে? ভালো থেকে নির্ভয়া, অগ্নুৎপাতের প্রাক্কালে আবার এসো স্বনামে। ভূমিকায় নীলাঞ্জনা, কবিতায় মৌমিতা, সহযোগিতায় শুভদীপ, দেবলীনা, সুস্মিতা, নবনীতা, অনিমেষ ও অরুন্ধতী। ক্রমশ প্রকাশ্য তরফ থেকে এই নিবেদন। ধন্যবাদ।